এই যে টান দিবেন ধরে কেবলটা ধরে আমার হাতে নখে শক্তি কম তাই আমি ওইভাবে টান দিতেছি হ্যাঁ টান দিয়ে সোজা করতেছে হ্যাঁ কতটুকু চাপ দেব আপনি 5 মিনিটের দেন 5 মিটার সোজা হইতেছে হুম আপনারা কোনে কানেকশন দিচ্ছেন ভাই কোন এরিয়া কভার করেন জি না আমি এগুলোতে টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টে চাকরি করতাম এখন আর করি না এটা হলো স্টেটের নিয়ম হচ্ছে হোয়াইট অরেঞ্জ অরেঞ্জ হ্যাঁ এটা হলো হোয়াইট অরেঞ্জ হ্যাঁ এই হোয়াইট অরেঞ্জের পরে হলো অরেঞ্জ এই যে দেখছেন আমি একটা করে নিতেছি একটা করে হাতের মধ্যে ঠাইসে ধরতেছে দুই আঙ্গুলতে দেখছেন তাই বলে হোয়াইট গ্রিন করে হোয়াইট গ্রিন এটাই নাকি হোয়াইট ডাইরেক্ট এই হোয়াইট গ্রিন ব্লু হুম এই জায়গায় প্যাচটা খালি আছে হোয়াইট গ্রিন ব্লু ওই করে হোয়াইট গ্রিন ব্লু তারপর হোয়াইট ব্লু এই গ্রিন হ্যাঁ আর এই যে সামনে যে হোয়াইট অরেঞ্জ দিচ্ছেন এটা যেভাবে দেন আপনি খেয়াল রাখবেন এই মাথায় যেভাবে লাগাইছেন সেম ওইভাবে লাগাবেন এটা কালার বিষয় না আপনি এখানে যে কালার দেবেন ওই কালারটা ওই জায়গাও দিয়ে দিবেন কিন্তু এখানে আমি হাতের মধ্যে কিন্তু একটা কেবল বাড়াই নাই আঙুল দিয়ে কিন্তু ঠেসে দিয়ে রাখছি এই ঝাঁকাইতেছি ঝাঁকাই পেয়ার ভালাইতেছি হ্যাঁ জানি ও বেয়াদবি না করে ছেড়ে দেওয়ার পরে হ্যাঁ এই দেখেন মিলে দেখতেছে দেখছেন হোয়াইট অরেঞ্জ হোয়াইট গ্রিন এই হলো কালারটা হোয়াইট গ্রিন ব্লু ওই যে হোয়াইট ব্লু ওই যে গ্রিন এটার সাথে এটার পেয়ারটা মানে এখানে যে কালারটা সিলেক্ট করতে আমরা ওই কালার সেম কালার দিয়ে দিবেন কিন্তু এটা হলো স্ট্যান্ডার্ড ইঞ্জিনিয়ারিং ল আচ্ছা এই ধরলাম আমার ধরে রাখছি কিন্তু এই যে এই মাথাতে কেটে ফেলাবো সমান করে আর কি হ্যাঁ ফাইবারটাই নিয়ে যান দাদা এই দোষেন কাছ থেকে তুমি তো ছেড়ে দিন এই যে কানেক্টরটা উল্টাবেন হ্যাঁ উল্টা এই জায়গায় বর দেবেন আগে এই যে দেখছেন এই যে হাত দেখেন বর দিছি দিয়ে এই যে সোজা করে ঠেলা দিছি একবারে সোজা চলে গেছে দেখছেন ওই যে অ্যান্ড কালার দেন হোয়াইট হোয়াইট গ্রিন ব্লু ওই যে হোয়াইট ব্লু গ্রিন ওই যে হোয়াইট গ্রে এই ধরে রাখছি কিন্তু হ্যাঁ ধরে দেখছেন ঠেলা দিছি কিন্তু ধরে ঠেলা দিছি হ্যাঁ এই যে এটার মধ্যে ঢুকা দেবো আমার হাত কিন্তু সরে নাই ওইখান থেকে না দিয়ে একটা চাপ করে দিবেন হ্যাঁ আমার হাত কিন্তু এখনও সরে নাই দইয়া আবার এই পাশে কেবলটা ধরছি কিন্তু এই পাশে দেখতেছি ওই যে ঠিক মতো আছে নাকি দেখছি সবগুলো ঠিক মতো আছে এখানে যে পাঁচ দেবো হ্যাঁ পাঁচ দেবো একটু শক্তি করে পাঁচ দেবো যদি কানেক্টরটা অল্প দামের যদি ভালো কানেক্টর হইতো তাহলে আর দ্বিতীয়বার দেওয়া রাখতো না এই যে 500 হয়ে গেছে এখন আপনি এই পাশে করেন আমি দেখি না আমার দ্বারা আপনি করেন তারা এটাতে টেস্ট করে হ্যাঁ আমি কিন্তু কখনো এটা বানায় টেস্ট করি না ওকে দেখবো ওকে তারপর টেস্ট করে এই দেখেন এই যে কেবলগুলো ছাড়াইতেছি এই যে দেখেন হ্যাঁ এই যে কেবলগুলো কিন্তু ভাগ করছি আগে ভাগ করে এই যে ছাড়াবো এই যে দেখেন এই যে ছাড়াই আগে নিতেছি প্যাচ ছাড়াই নিতেছি হালকা এই যে দইটা টান দিলাম দেখছেন সোজা হয়ে গেল কিন্তু আমরা আগে হলো এইটাতে এইভাবে টান দিতাম আঙ্গুল দিয়ে টান দিতাম কিন্তু আঙ্গুল দিয়ে না টান দিতে পারি না হোয়াইট অরেঞ্জ হোয়াইট গ্রিন ব্লু তাই ভুলে গেছি বলো মেলা সফটওয়্যারের কাজগুলো আর আগের মতো আর কাজ করতে মন চায় না রোজ প্লাস কত আম্মা ভাত রোজ প্লাস হবে কত পড়বে আগে ব্লুটা দিতে হবে তারপর হোয়াইট ব্লু না ওখানে যা দিছে এখানে তাই এখানে যা দিছি তাই এখানে শোনেন এটা হলো 558 বি বলে আর যদি ক্রস হয় সেক্ষেত্রে নিয়ম ভিন্ন দেখেন কিন্তু সোজাই আছে এই যে দেখছেন এই যেমন আঙ্গুলটা দেখেন আপনি ধরেন আপনি পাপ করেন না উনি করে না ওই সমস্যা নেই এই ধরছি এই আঙ্গুল কিন্তু নিচে আছে আমার এই যে এটা কিন্তু আটকাছি হ্যাঁ এরক দিলাম এরক দেবো এখন এটা হলো হোয়াইট অরেঞ্জ এই যে হোয়াইট গ্রিন এটা আর তারপর হলো যে হোয়াইট ব্লু হোয়াইট ব্লু হ্যাঁ এই যে গ্রিনটা আবার এই পাশে দিয়ে দিলাম হ্যাঁ এই যে হোয়াইট গ্রে এই দেখেন এই ধরে ধাক্কা দিলাম হ্যাঁ এই দেখেন কিন্তু আমার হাত সরে নাই দেখছেন হ্যাঁ এই দেখছেন হোয়াইট অরেঞ্জ হোয়াইট গ্রিন ব্লু হোয়াইট গ্রে এই যে গ্রে মুস্তা আছে কাজ করে ভাই চোখ বুঝে থেকেও যদি হাত দিয়ে তাও কথা বলতে লাগায় কানেক্ট করবেন
এটার নাম কি কানেক্টর? এটা 45 কানেক্টর আর যে 45 আর যে 45 কানেক্টরটা একটু ভালো না নাকি? আর একটা বড় দেন। ছেড়ে দিলাম কিন্তু এটা কেবল ছোটো বড় হয়ে গেছে না, এই ছোটো বড় নিয়ে সমস্যা মনে করেন, এটা সমান করে হারবেন না, এটা দাগ কাতে সমান করবেন হলো এর মধ্যে। এই ছেড়ে দিয়েছিলাম কিন্তু কানেক্টরের মধ্যে এরকম কেন? আসলে অল্প দামিগুলো এই ঝামেলা করে দামিগুলো নাই। না, এই দামিগুলো আপনার তো পোষাবে না। এই যে ঢুকছে আপনি এর মধ্যে এই যে গ্রুপ করা আছে, এই যে দেখেন এই যে কেবলটা চলে এসেছে, এর মধ্যে সমান নাই। এই দেখেন এই যে ধাক্কা দিয়েছি তখন কিন্তু সমান হয়েছে। হ্যাঁ, আমি যখন এটা পাঞ্চ করবো তখন হয়তো হলো এই দেখেন এই যে পাঞ্চ করছে, দেখছেন না সমান হয়েছে, এই যে নিচের এটা। হ্যাঁ, এই অবস্থায় আমি পাঞ্চ করবো, একটু চাপ দিতে হবে শক্ত একটু শক্ত করে চাপ দিয়ে দিতে হবে এটা। আচ্ছা, এখন যদি আপনার